দর্শক, শুরু করতে যাচ্ছি আজকের আয়োজনের প্রথম রেসিপিটির নাম হচ্ছে চিকেন ঝাল বিরিয়ানি। আর এই চিকেন ঝাল বিরিয়ানি তৈরি করতে কী কী লাগছে চলুন জেনে নিই। চিকেন, পোড়া চাল, আলু, টমেটো, টক দই, আদা বাটা, রসুন বাটা, চিনি, লবণ, তেঁতুলের কাঠ, পেঁয়াজ বেরেস্তা, সাদা গোলমরিচ, মেথি, জোন, মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। দেখে নিয়েছেন উপকরণ, চলুন আমরা দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে যেটা আমরা করছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মশলাগুলো ঠিক আলাদা করা আছে। তো এখানে যে কটা মশলা আছে আমরা সবগুলো একসাথে নিয়ে পরিমাণ মতো তারপর আমরা ব্লেন্ডারে এটা গুঁড়ো করে ফেলবো, যেটা আমি সুবিধার্থে আপনাদের সুবিধার্থে গুঁড়ো করে রেখেছি অলরেডি। হয়ে গেল বিরিয়ানি মশলা। চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিট। আর চিকেনটা কিছুই না, ধুয়ে সামান্য আদা রসুন দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখেছি 10 মিনিট আগে। আমি এখানে পরিমাণ মতো তেল দেব। তো আমি 1 মিনিট গরম করব তেলটাকে। মাইক্রো মোডে দেব 1 মিনিট। গরম হলে আমি এই যে আলু দেখতে পাচ্ছেন এরকমভাবে কাটা আলুটাকে আমি দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নেব। বের করে নিলাম। এখন আমি আলুগুলোকে এখানে দিয়ে দেব। এটাকে আমরা 2 মিনিট ভেজে নেব। এখন আমরা আলুটাকে তুলে নেব। তেলটা গরম আছে, এর মধ্যে আমি আমার পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিচ্ছি। এটাকে আমি 1 মিনিটের জন্য আবার দেব। এবার আমি এতে মুরগিটা, এখানে রয়েছে টক দই, লবণ, এই যে আমি মশলাটা করেছিলাম বিরিয়ানি মশলা, ওটা আমি দিয়ে দিব। তারপর দেব টমেটো, আর দেব পেঁয়াজ বেরেস্তা, তেঁতুলের কাঠ। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে ঢেকে র্যাপ করে 10 মিনিট রান্না করব। মাঝে আমরা একবার নেড়ে দেব 5 মিনিট পরে। এটাকে আমরা একটু ফুটো করে দেব। 10 মিনিটের জন্য ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, রান্না হোক মাইক্রো মোডে। চলুন দেখি কি অবস্থা। খুব সাবধানে খুলে এবার দেব আলু। আমি এটা সরিয়ে দিচ্ছি, আর একটা দিয়ে দিব কাঁচামরিচ। এবার আমরা এই ঢাকনা দিয়ে ঢেকে আরো 5 মিনিট রান্না করব। উল্টে আরো 5 মিনিট, তার মানে আর 10 মিনিট। দর্শক, সময় শেষ। হ্যাঁ, এটা মোটামুটি হয়ে গেছে। আর এখানে রয়েছে পোলার চাল, এটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। কিছুই দেইনি, লবণ টবণ কিছুই না, জাস্ট একটা ভাত রান্না হবে 6 থেকে 8 মিনিট। তারপর আমরা দুটো মিক্স করে ফেলব। মাইক্রো মোডেই দিতে হবে 8 মিনিট। আমার ভাত রান্না হয়ে গেছে। এখন এটার সাথে মিশিয়ে নিতে হবে। এখন আপনারা এটার সাথে মিশিয়ে দিবেন ভাতটাকে এরকম করে। এটা মশলার সাথে সাথে এরকম করে করে একটু দিতে হবে। এবার এটা আমি জাস্ট দমে রাখবো, এটা খুলেই রাখবো। এখানে তো আর দম দেওয়া যাবে না, এখানে জাস্ট 2 মিনিটের জন্য আপনি দিয়ে স্ট্যান্ডিং পিরিয়ডে রেখে দিবেন 5 মিনিট, তারপর নামাবেন। বাড়ার একটা কায়দা আছে, সেটা হচ্ছে প্রথমে চাল দেবেন। এটা কিন্তু অলরেডি ঝোলের সাথে মিশে গেছে। হ্যাঁ,
একটু বেরেস্তা দিয়ে দিব। রায়তাটা এইভাবে সুন্দর করে আমরা দিয়ে দিলাম। প্রিয় দর্শক, রায়তার সাথে পরিবেশন হলো চিকেন ঝাল বিরিয়ানি। যদি পছন্দ হয়ে থাকে আপনারা ট্রাই করুন Whirlpool-এর মাইক্রোওয়েভ ওভেনে, যেটা খুব শীঘ্রই আপনার জন্য এরকম একটা ডিশ তৈরি করে ফেলতে পারে। চিকেন ঝাল বিরিয়ানি। চিকেন ঝাল বিরিয়ানি তৈরি করতে কি কি লাগছে চলুন জেনে নিই। চিকেন, পোড়া চাল, আলু, টমেটো, টক দই, আদা বাটা, রসুন বাটা, চিনি, লবণ, তেঁতুলের কাঠ, পেঁয়াজ বেরেস্তা, সাদা গোলমরিচ, মেথি, জোন, মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। দেরি না করে শুরু করে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো তেল দেব। 1 মিনিট গরম করব তেলটাকে। মাইক্রো মোডে দেব। এখন আমি আলুগুলোকে এখানে দিয়ে দেব। এটাকে আমরা 2 মিনিট ভেজে নেব। তেলটা গরম আছে, এর মধ্যে আমি আমার পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিচ্ছি। এটাকে আমি 1 মিনিটের জন্য আবার দেব। এবার আমি এতে মুরগিটা, টক দই, লবণ, বিরিয়ানি মশলা ওটা আমি দিয়ে দিব। তারপর দেব টমেটো, পেঁয়াজ বেরেস্তা, তেঁতুলের কাঠ। 10 মিনিট রান্না করব। মাঝে আমরা একবার নেড়ে দেব 5 মিনিট পরে। এবার দেব আলু, কাঁচামরিচ। ঢাকনা দিয়ে থেকে আরও 5 মিনিট রান্না করব। উল্টে আরও 5 মিনিট, তার মানে আর 10 মিনিট। পোলার চাল এটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট একটা ভাত রান্না হবে 6 থেকে 8 মিনিট। এখন আপনারা এটার সাথে মিশিয়ে দিবেন ভাতটাকে। এটা মশলার সাথে সাথে এরকম করে করে একটু দিতে হবে। এখানে জাস্ট 2 মিনিটের জন্য আপনি দিয়ে স্ট্যান্ডিং পিরিয়ডে রেখে দিবেন 5 মিনিট, তারপর নামাবেন। একটু বেরেস্তা দিয়ে দিব। রায়তাটা এইভাবে সুন্দর করে আমরা দিয়ে দিলাম। রায়তার সাথে পরিবেশন হলো চিকেন ঝাল বিরিয়ানি।